মা, আমার অনেক ক্ষুধা লাগছে। এই শুনছো, রাজুর নাকি অনেক ক্ষুধা লাগছে, চলো কিছু খেয়ে আসি। আচ্ছা দাঁড়াও, সামনে একটা বড় রেস্টুরেন্ট আছে, ওখান থেকে কিছু খেয়ে নিও। এই নাও, এই টাকাগুলো দিয়ে তুমি আর রাজু কিছু খেয়ে আসো। আরে তুমিও চলো আমাদের সাথে, একসাথে অনেক মজা করে খাবো। বাবা তুমিও চলো আমাদের সাথে প্লিজ। রাজু তোমরা খেয়ে আসো, আমার ক্ষুধা নেই। আসলে রাজুর বাবার পকেটে টাকা ছিল না। আরে কি করতেছো তুমি? চলো আমরা বাসায় চলে যাই। দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আরে তুমি এটা কোথায় পাইছো? তার আগে তুমি যদি চাও তোমার মা 100 বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা আমাকে মন থেকে ভালোবাসে। আর কমেন্ট বক্সে আই লাভ ইউ মা লিখে যাও। আরে আমি আর রাজু রেস্টুরেন্টে যাওয়ার সময় দেখছি তোমার পকেটে টাকা ছিল না, আর আমি আর রাজু খাবার খেয়ে বাকিগুলো তোমার জন্য নিয়ে আসছি।